হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখাতে চান তারা আমাদের সময় শেখাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে যে 5 পাকার মধ্যে রাজকীয় 2টা কালার নিয়ে আসলাম, তাও আবার বিদ্যুৎ সাশ্রয় সিলিং ফ্যান। মাত্র 80 ওয়াটের সিলিং ফ্যান, যেটাকে মানে সবচেয়ে, তারপর হচ্ছে 380 RPM এর সিলিং ফ্যান। আর আজকে যে কালারগুলো দুইটা কালারই মানে রাজকীয় কালার, দেখেন মানে কতটা সুন্দর। দেখেন দুইটা কালারই কিন্তু 2023-এর মধ্যে। এটার ফ্যানটা হচ্ছে আপনার যে পাক সুপার ফ্যান, তারপর হচ্ছে 100% কপারউড গ্যারান্টি, তারপর হচ্ছে মেড ইন পাকিস্তান, যেটা হচ্ছে এনার্জি সেভিং, মানে 100% এনার্জি সেভিং সিলিং ফ্যান। এই প্রথম বাংলাদেশে একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে নিয়ে আসলো পাক সুপার সিলিং ফ্যান, যেটা 100% এনার্জি সেভিং। তারপর হচ্ছে সাউন্ডলেস সিলিং ফ্যান, কোনো সাউন্ড হবে না একটা ফ্যানের মধ্যে। দেখেন 5 পাকার মধ্যে কোনো সাউন্ডলেস সিলিং ফ্যান যদি নিতে পারেন আপনি, পাক সুপার সিলিং ফ্যান। আর সবচেয়ে আজকে যে আপনাদের রাজা বাসার যে কালেকশনটা দেখাবো, কাঠ কালার যেটাকে বলা হয়, দেখেন যেটাকে ড্রাগআউট বলা হয়, কালারটা খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, 5 পাকার মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে 2023-এর সবচেয়ে আলোকিত মডেল অ্যান্ড আলোকিত কালার, যেটাকে বলে অনেকে ফার্নিচারের কিন্তু আপনার সবসময় কিন্তু আমরা কিন্তু সবসময় একটা যে ইউজ করছি ব্ল্যাক, গোল্ডেন, অফ হোয়াইট। তো এই কালারটাই কিন্তু আনকমন একটা কালার নিয়ে আসলাম, যেটাকে ড্রাগআউট কালার বলে, ফার্নিচার কালার। মানে ফার্নিচারের সাথে আপনার বাসার যে ফার্নিচারের যদি ফার্নিচারের ইয়েগুলো করেন, সেক্ষেত্রে ফার্নিচারের সাথে কালারটা মিট হয়ে যাবে। আর আরেকটা জিনিস দেখেন কতটা চমৎকার, দেখেন গোল্ডেনের কারণে কিন্তু পাকাটা খুবই মানে এতটা রাজকীয় সিলিং ফ্যান লাগে, যেটা দেখলে মনে হবে যে এটা ফ্যান। তো এটার অরিজিনাল কীভাবে চিনবেন আমি আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি। তো প্রত্যেকটা পাকিস্তানির মধ্যে কিন্তু আমি আর একটা ভিডিও সবসময় আমার থেকে নেন না, যার থেকে নেন, আমি এই কথাটা বারবারই বলি আপনারা, প্রত্যেকটা জায়গায় আপনার খোদাই করা আছে কিনা, 100% কপারউড গ্যারান্টি আছে কিনা, সেগুলো যাচাই বাছাই করে নেবেন। এ দেখেন মেড ইন পাকিস্তান কিন্তু খোদাই করা, কোনো স্টিকার না। 2023, সুনীল ভাই কি 2022 বললো না 2023 বললো? এই যে 2023। তারপর হচ্ছে পিওর কপার, 100% যে কপার সুনীল ভাই বললো, কি লেখা দিল না ইয়েতে, পুরো বডিতেও খোদাই করা থাকবে। তারপর হচ্ছে 100% কপারউড গ্যারান্টি, 100% কপারউড গ্যারান্টি। এই দুইটা জিনিস অবশ্যই আপনারা যাচাই অ্যান্ড বাছাই করবেন। 1 নম্বর হচ্ছে ওয়ারেন্টি কার্ড, 2 নম্বর হচ্ছে 100% কপারউড গ্যারান্টি, 100% কপারউড গ্যারান্টি। এই জিনিসগুলো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো এটার মধ্যে প্রত্যেকটা দেখেন ভিউয়ার্স, মেড ইন পাকিস্তান, খোদাই করা, কোনো স্টিকার নাই, পিওর কপার, খোদাই করা, 100% পিওর, 100% কপারউড গ্যারান্টি, 100% কপারউড গ্যারান্টি। 2023, যেটাকে বলা হয় রাজকীয় সিলিং ফ্যান, 5 পাকার মধ্যে সাউন্ডলেস। আরেকটা মজার বিষয়, আজকে কিন্তু অনেক সময় অন্যান্য ভিডিও বলতেছে সুনীল ভাই খালি আপনি বডি দেখেন, কিন্তু চালিয়ে যে তো দেখানি না, একবার বলেন না যে ভাই সাউন্ড হয় কি হয় না, সাউন্ড সববারই বলেন যে হয় না। সেক্ষেত্রে আজকে আপনাদের জন্য সরাসরি আমি চালিয়ে দেখাবো যে সাউন্ডলেস সিলিং ফ্যান। তো এটা অরিজিনাল কীভাবে চিনবে সেটা আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারের জন্য দেখেন গোল্ডেনের কাজের জন্য কতটা সুন্দর, দেখেন ভিউয়ার্স। আর দেখেন কাঠ কালার যদি দেখেন কতটা সুন্দর, ঘুরলে কতটা রাজকীয় লাগবে। দেখেন ভিউয়ার্স, শব্দ নাই, কোনো শব্দ হবে না। অরিজিনাল কীভাবে চিনবেন সেটা কিন্তু আমি দেখাচ্ছি। তো তার সাথে কি পাবেন, তার সাথে যেটা ওটার ক্যানাপিটা পাবেন, যে পাক সুপারের যে ক্যানাপিটা পাবেন। তারপর হচ্ছে স্টিকটা পাবেন, এটা কফি কালার সাথে যে কফি স্টিকটা পাবেন, অ্যান্ড হচ্ছে গোল্ডেনের সাথে গোল্ডেন স্টিক পাবেন। তারপরে ডিজাইন 5টা ডিজাইন, এই যে 5টা ডিজাইন পাবেন। তো সবার একটা কমপ্লেন ছিল যে সুনীল ভাই আগে দেখতাম আমরা ফ্যান চলতেছে ভাই ডিজাইন খুলে যায়। তো আজকে পাক সুপার ফ্যান নিয়ে আসলো, কিন্তু সবচেয়ে মানে কি বলবো, আকর্ষণীয় কালার, আকর্ষণীয় ডিজাইন, অ্যান্ড আপনাদের কষ্ট আর কোনো দিন ফ্যানের ডিজাইন খুলবে না। যতদিন ফ্যান থাকবে ততদিন ডিজাইন যতদিন ততদিন ফ্যান। দেখেন প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম, দেখেন আগে এবার যত টানেন জানেন যাই করেন আপনার কোনো দিন ডিজাইন খুলবেন না। তো এটার প্রত্যেকটা পাকা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে আপনার জং দিবেন। এই যে দেখেন আমি চুমুকটা দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, মানে আমি এজন্য আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে চুমুক ধরাই আজকে দেখা দিচ্ছি। দেখেন চুমুকে কোনো জায়গায় ধরবে না, দেখেন। আর এই যে দেখেন ভিউয়ার্স, এই যে কোনো জায়গায় চুমুক ধরবে না আপনার।
তো প্রত্যেকটা পাকা আপনার অ্যালুমিনিয়াম পাকা, আর 100% কপার উড গ্যারান্টি। বডি হচ্ছে 100% কপার গ্যারান্টি, অ্যান্ড প্রত্যেকটা পাকা আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে জং ধরবে না, মই যাবে না। তো প্রত্যেকটা পাকা কিন্তু দেখেন কতটা মোটা একটা জিনিস দেখেন, আর প্রত্যেকটা চাক্কু পাকা কিন্তু। আর চাক্কু পাকার কারণে কিন্তু আপনি 380 RPM এর সিলিং ফ্যান, যেটা আমি এখন আপনাদেরকে দেখেছি সবচেয়ে যে সুনীল ভাইয়ের কথা কাজে কি হলো। এই যে দেখেন, এই যে RPM হচ্ছে 380 RPM, মাত্র ওয়াট হচ্ছে 80 ওয়াট। 80 ওয়াটের মধ্যে পাকিস্তানি সিলিং ফ্যান, পাক সুপার সিলিং ফ্যান, যেটা রাজকীয় কালার, রাজকীয় সিলিং ফ্যান, অ্যান্ড প্রত্যেকটা ডাবল বেয়ারিংয়ের মোটর, প্রত্যেকটা ডাবল বেয়ারিং বা 100% কপারেট গ্যারান্টি। তো এটার এবার দেখেন পাখাটা, আমি একটা জিনিস আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো যে পাখার স্পিড কেমন, অ্যান্ড কি অনেকে বলতেছে ভাই সুনীল ভাই ফ্যান তো বলেন যে শব্দ হয় না, শব্দ। আজকে আপনার সশরীরে আমি পাকিস্তানি ফ্যান 4-5 পাকার মধ্যে রাজকীয়ভাবে চালিয়ে দেখাবো। তো আজকে আপনাদের জন্য যে একটু চালিয়ে দেখালাম যে শব্দবিহীন সিলিং ফ্যান, 5 পাকার মধ্যে কোনো শব্দ হবে না। আর 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় কালার, রাজকীয় সিলিং ফ্যান। দেখেন আমি স্পিডটা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কতটা স্পিডে ঘুরবে ফ্যানটা। আর দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, ফ্যানটা যখন ঘুরবে তখন ডিজাইনটা দেখবেন যে কতটা সুন্দর, অ্যান্ড সাউন্ডলেস সিলিং ফ্যান। আমি আপনাদেরকে ফুল স্পিডেতে ফ্যানটা চালিয়ে দেখাবো যে ফ্যানের কোনো শব্দ হবে না। 100% কপারউড গ্যারান্টি, যে ফ্যানে কোনো দিন শব্দ হবে না। দেখেন বেশ, আর বাতাসটা পাবেন স্মুথ, আপনার ঠান্ডা। দেখেন বেশ, আমার এই ফ্যানের কারণে কিন্তু ওই ফ্যান কিন্তু বন্ধ করে রাখছি। দেখেন আমার এই ফ্যান লাগাইলে কিন্তু আর কোনো দরকার নাই যে সিলিং ফ্যান যে আমার রুমের মধ্যে দরকার। একটা ফ্যানেই লাগাবেন, একটা ফ্যানেই যথেষ্ট, আর কোনো ফ্যান দরকার নেই। আর দেখেন কালারটা দেখছিলেন সবচেয়ে মানে এই যে দেখেন ফুল স্পিডে দেখেন কতটা সুন্দর লাগে ফ্যানটা। দেখেন 5 পাকা যখন ইউজ করবেন দেখবেন যে ফ্যানটা রাজকীয়, কোনো শব্দ না। একটা জিনিস দেখবেন এই যে কোনো শব্দ নাই। দেখেন ভিউয়ার্স, যে গোল্ডেনের মধ্যে মানে কাঠ কালারের, ডার্কউড কালারের মধ্যে কিন্তু কতটা সুন্দর লাগে গোল্ডেন কালার ডিজাইনটার। দেখেন ভিউয়ার্স, এই যে দুইটা কালার, এই যে ডার্ক কালার আর হচ্ছে ফুল গোল্ডেন কালার। 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। দেখেন আমি কিন্তু চালিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কোনো শব্দ হবে না ফ্যানটার। এই যে দেখেন, আর গোল্ডেনের কালার কারণে দেখেন কতটা সুন্দর লাগে, কোনো শব্দ হবে না। দেখছেন কোনো শব্দ নেই। যে সুনীল ভাইয়ের কথা কাজে কিন্তু একটা জিনিস আগে দেখবেন, যাচাই করবেন যে সুনীল ভাইয়ের কথা কাজের ফ্যানের ঠিক আছে কিনা, সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। দেখেন দুইটা কালার, এই যে দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন ভিউয়ার্স, মানে এটা কিন্তু 2023-এর মধ্যে কিন্তু নতুন একটা কালার। সবসময় কিন্তু আমরা ব্ল্যাক, গোল্ডেন, অফ হোয়াইট ইউজ করছি। তো আজকে কিন্তু 2000 ওরিয়ান ইলেকট্রনিক্সে সবসময় আনকমন কালার নিয়ে আসে কিছু। তো আনকমনের জন্য আনকমন ফ্যান একটা নিয়ে আসলাম। দেখেন ভিউয়ার্স, তো অরিজিনাল কীভাবে চিনবেন সেটা দেখিয়ে দিলাম, অ্যান্ড বাতাসের স্পিডটা দেখিয়ে দিলাম, যে মানে সরাসরি একটা জিনিস দেখিয়ে দিলাম যে শব্দবিহীন সিলিং ফ্যান। তো এটার ওয়ারেন্টির কথাটা পারবো, 20 বছরের ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হবে কোম্পানি 20 বছর সার্ভিসিং। অবশ্যই দুইটা জিনিস যাচাই করবেন। 1 নাম্বার, বডিতে 100% কপারউড গ্যারান্টি আছে কিনা লেখা, তারপর বক্সে 100% কপারউড গ্যারান্টি লেখা আছে কিনা, অ্যান্ড 20 বছরের ওয়ারেন্টি কার্ড। প্রত্যেকটা ফ্যানের সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন। যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেয়, যে কোনো প্রবলেম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তারা আমাদের সময় শিখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ। আর প্রত্যেকটা নাম্বার কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আছে। তো আজকে যে জিনিসগুলো আপনার প্রত্যেকটা ফ্যান আমি কীভাবে চিনবেন অরিজিনাল, ওয়ারেন্টি কত, সব কিছু সাথে কী পাবেন, প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আমি সব কিছু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এটার পরে এটা হচ্ছে পাক সুপার ফ্যান, এনার্জি সেভিং সিলিং ফ্যান, মেড ইন পাকিস্তান, 100% কপারউড গ্যারান্টি, 100% কপারউড গ্যারান্টি। বডিতে, বক্সে, সব জায়গায় লেখা থাকবে। তো আজকে যে একটা ধামাকা প্রাইস, ওরিয়ান ইলেকট্রনিক্সে কিন্তু সব সময় ধামাকা প্রাইজে নিয়ে আসে। তাও সবচেয়ে আনকমন কালার, ডার্কউড কালার, 5 পাকার মধ্যে মানে সবচেয়ে রাজকীয় ডার্কউড কালার। তো আজকে যে ধামাকার প্রাইস দেব, তো ধামাকার প্রাইসটা পড়বে মাত্র, এটা দাম পড়বে হচ্ছে মাত্র ধামাকার প্রাইস 7 দিনের জন্য। 7 দিনের জন্য একটা অফার থেকে মাত্র 12,100 টাকা। 12,100 টাকার মধ্যে পেয়ে যাবেন গোল্ডেন কালার পাক সুপার সিলিং ফ্যান, ডাবল বেয়ারিং এন্ড সিলিং ফ্যান।
আর এটা ডাকওয়ার্ড কালার 2023-এর মধ্যে সবচেয়ে আনকমন কালার, ফার্নিচার যেটাকে বলে ফার্নিচার কালার। অনেকে কিন্তু বাসার মধ্যে কিন্তু ফার্নিচারের যে কাজগুলো করে, তো ফার্নিচারের সাথে কিন্তু ম্যাচিং করে ফ্যান চয়েস করার চেষ্টা করে। তো আজকে কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একমাত্র নিয়ে আসলো, মানে যাদের কাস্টমারদের রুচিশীল যে জিনিসগুলো। তো এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা। 12,500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার পার্ক সুপার সিলিং ফ্যান, যেটা রাজকীয় সিলিং ফ্যান। আর যারা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64 জেলে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দেওয়ার অ্যান্ড কুরিয়ার করে বাংলাদেশের 64 জেলা আমরা দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে স্ক্রিনশট দিয়ে ফ্যানের নাম কি, কত ওদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই জায়গায় সুনীল ভাই আছে কিনা সেই জিনিসটা যাচাই বাছাই করবেন, বিকাশে লেনদেন করবেন। তো আমাদের ফার্স্ট টাইমে অর্ডার নিয়মটা হচ্ছে বলে ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে কোনো পেমেন্ট করতে হবে না আগে। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান তারা মধ্যে 500 থেকে 1000 টাকা পেমেন্ট করলে বাকি টাকা যে কোনো কুরিয়ার, সুন্দরবন, এসএ পরিবহন, পাঠাও, রেডেক, বাংলাদেশের যে কোনো কুরিয়াতে মাল দিয়ে থাকে। আর প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে একার ডাকওয়ার্ড কালার লাগবে বা গোল্ডেন কালার, প্রত্যেকটাই স্ক্রিনশট দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।